আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমার মেয়ের স্কুল থেকে ফেরার পথে আর কি আমার মেয়ের ডেজার্ট খেতে ইচ্ছে করছিল। দেন আমি একটা ডেজার্ট শপে চলে এসেছি। আর এই ডেজার্ট শপটা হচ্ছে আমাদের এরিয়াতে আর কি নতুন, আমার মেয়ের স্কুলের পাশেই। তো এখানে চলে এসেছি। এখানে বিভিন্ন কোয়ালিটির ডেজার্ট আছে, বড় বড় ছোট সব মিলেই ডেজার্ট আছে। আপনারা চাইলে এখানে অর্ডারও করতে পারেন। তো এখানে অর্ডারের সিস্টেমও আছে। তো আমি এই বিষয়ে আর কি ওনাদের সাথে আর কি একটু আলোচনা করছিলাম, আর কোন ডেজার্টটা কতটুকু ওয়েট। এখানে তো আর পাউন্ডে এখন বিক্রি হয় না, যেহেতু কেজির মাপে হিসাব। তো এখানে ছোট থেকে মাঝারো সাইজের ওনারা ওনাদের মতো করে আর কি বানিয়ে এখানে রেখেছেন স্যাম্পল হিসাবে। আপনি চাইলে এটা নিতেও পারেন বা এখানে অর্ডারও করতে পারেন। তো আমি এটা নিয়েই তাদের সাথে কথা বলছিলাম, আর এখানে আমার মেয়েকে দেখাচ্ছিলাম যে তুমি কোনটা নিবা বলো। আমার মেয়ে আসলে বাচ্চা মানুষ, তার মানে বড় সড়ো দিকে যায় না চোখ, তার চোখ গিয়েছে নিচের দিকে। মানে এই যে নিচে বেবি সাইজের যে আপনারা ডেজার্টগুলো দেখছেন, যেমন বল, তারপরে হচ্ছে রোল, দেন হচ্ছে কেক, বিভিন্ন কোয়ালিটির আর কি এখানে ডেজার্ট আছে। আর এই সেকশনটা হচ্ছে আপনার ফাস্ট ফুড সেকশন। এখানে পিৎজা থেকে শুরু করে প্যাটিস, সমোসা, স্যান্ডউইচ, রোল, চিকেন রোল, আর সব কিছু, শার্মা, সব কিছু আছে। তো আমি এক এক করে আমার মেয়েকে অনেক কিছু দেখাইছি। এখানে ডোনাট দেখতে পাচ্ছেন, ডোনাটও আছে, চিকেন রোল আছে, আমি তো এটা বলেছি আগে। তো আমার মেয়েকে আমি অনেক কিছু দেখিয়েছি। তো উনি কিছুই নিবে না, উনি জাস্ট কি নিবে, রোল নিবে, চকলেটের রোল নিবে, আর হচ্ছে ডোনাট নিবে। তো আমি আপনাদেরকে বলেছি যে আমি বাসায় গিয়ে রিভিউ দিব। তো আমি রিভিউ অবশ্যই বাসায় গিয়ে দিব, কেমন হয়েছে সেটাও বলবো। তার আগে একটু সবটাকে একটু ঘুরে ঘুরে দেখি। তার মধ্যে পরিচয় হয়ে গেছে আমার এখানে দেখতে পাচ্ছি যে আমার মেয়ের ক্লাসমেট তার মাকে নিয়ে এসেছে এখানে খাওয়ার জন্য। তো দুজন এখানে চলে এসছে, ওরাও কফি খাচ্ছে, দেন হচ্ছে বাচ্চাদেরকে ডোনাট খাওয়াচ্ছে। তো আমি ভিডিও করছি ঘুরে ঘুরে, আর আপুরা এখানে দাঁড়িয়ে তাদের বেবিদেরকে খাওয়াচ্ছে। তো আমি একটু বাসায় এসে এখন আমি আপনাদেরকে রিভিউ দিব। আমি এই যে প্যাকেটগুলো এখন আমি খুলছি, খুলে আপনাদেরকে দেখাচ্ছি আমি কি কি এনেছি। আমি এনেছি এখানে হচ্ছে আপনার ডোনাট, একটা ডোনাট, মোটামুটি সাইজ খারাপ না, ভালোই। ডোনাটটা মেবি 70 টাকা নাকি 80 টাকা নিয়েছে, আসলে আমি সঠিক মনে আসছে না। দেন হচ্ছে আপনার এখানে হচ্ছে রোল, আমি রোলটাও খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে চকলেট রোল, এটা নিয়েছে আই থিঙ্ক 120 হবে। এটা আমার মেয়ে খুব পছন্দ করে নিয়েছে, এই জন্য তার টিফিন বক্সের উপর রেখেছে। এখন এটাকে আমি ভালো করে রিভিউ দিচ্ছি যে দেখেন আমাদের অবস্থা। ডোনাট, রোল, এখন রোলটা ওর খুবই ফেভারেট, ডোনাটটাও ফেভারেট। এখন আর কি নিয়েছে সেটা আমার মেয়েই খুলে দেখাবে, আমাকে দিবে না খুলতে। এখন আমার মেয়ে খুলছে প্যাকেট, দেখেন আমার মেয়ে খুলছে। আপনারা একটু ধৈর্য নিয়ে দেখেন, বাচ্চা মানুষ একটু সময় লাগে খুলতে আর কি। এই তো খুলে ফেলছে। একটা পেস্ট্রি কেক নিয়েছে। তো এটা আমাকে বললো মামুনি আমি এটা আমার খুব ফেভারিট। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি কি এটা কীভাবে খাবে। সে তার একটা বিখ্যাত একটা বাটি নিয়ে আসছে। তো এই যে দেখেন কেকটা আমি কাটলাম, কত সফট। মানে নতুন দোকান হিসাবে তাদের ডেজার্ট কোয়ালিটিগুলো একেবারে মানে অসাধারণ, ইয়াম্মি এবং অনেক সফট। আমি আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি কেকটা, এই অনেক সফট কেকটা আসলে মানে মুখে দিলেই আর কি নাই হয়েছে। তো যাই হোক, আবারও কেটে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, মানে অনেক সফট কেক।
আপনারা রিভিউ দেখতে চেয়েছেন আমার, তাই রিভিউ দেখালাম। তোকে ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।